খাগড়াছড়ি সদর হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় এরাকো চাকমা নামে এক আসামি হাতকড়া সহ পালিয়ে গেছেন। ঘটনাটি ঘটেছে আজ বৃহস্পতিবার ভোররাতে। এই ঘটনায় দায়িত্ব অবহেলার অভিযোগে পুলিশের 4 সদস্যকে ক্লোজ করা হয়েছে। পুলিশ জানায়, গত 6 মে ভোররাতে জেলার পানছড়িতে জনৈক আব্দুর রহিম মিয়ার বাড়িতে চুরি করতে গিয়ে একই উপজেলার মানিক্যপাড়ার বাসিন্দা আবুদা চাকমার ছেলে এরাকো চাকমা হাতে নাতে ধরা পড়ে। এই সময় জনতার গণদোলায় আহত হয় এরাকো চাকমা। তাকে পুলিশ পাহারায় খাগড়াছড়ি সদর হাসপাতালে ভর্তি করা হলে বৃহস্পতিবার ভোররাতে এরাকো চাকমা হাতকড়া সহ কৌশলে পালিয়ে যায়। খাগড়াছড়ি পুলিশ সুপার আব্দুল আজিজ ঘটনার সত্যতা নিশ্চিত করে বলেন, পালিয়ে যাওয়া আসামিকে গ্রেপ্তারের জন্য অভিযান চলছে। দায়িত্ব অবহেলার অভিযোগে দায়িত্বরত 4 পুলিশ সদস্যকে আপাতত ক্লোজ করা হয়েছে। পরে তদন্ত করে বিধিগত ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, সাবস্ক্রাইব করুন, লাইক, শেয়ার, কমেন্ট করে সঙ্গে থাকুন আপডেট তথ্য পেতে।